ভেরি ভেরি গুড মর্নিং টু অল অফ ইউ। আজকের সকালটা আপনাদের কেমন যাচ্ছে এখনো পর্যন্ত জানি না, তবে আমার জন্য পুরোপুরি রকিং। গত দুদিন তিন দিন ধরে ভাবছিলাম যে আমি আজকের শোটা কিভাবে শুরু করব, অনেক কিছু প্ল্যান করেছি, কিন্তু এখন আই'ম জাস্ট লস্ট এভরিথিং, আমার মাথাটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। বিকজ আই'ম সুপার এক্সাইটেড অ্যান্ড থ্রিলড বিকজ আমার সঙ্গে বাংলাদেশের অসম্ভব অসম্ভব জনপ্রিয় এবং অফকোর্স দে আর দ্য লিভিং লেজেন্ডস দ্যামসেলভ দুজন আমাদের সঙ্গে আছেন এই স্টুডিওতে। আমার সঙ্গে আছেন দ্য ওয়ান অ্যান্ড অনলি এবি আয়ুব বাচ্চু। Thank you so much. Very good morning to you. Morning. And of course, Kamal bhai, good morning. Top of the morning. Khubi khubi bhalo lagche kal ajke. Almost afternoon. Almost afternoon. Very close to. Amra ajke shotti khubi excited karon bolchilam amra Facebook e onek din dhore share korchi, oneker kach theke onek feedback pacchi, onek positive responses. So I'm sure apnader onek onek kotha ache je gulo apnara amaderke janaben kichukhoner modhe jewel er kache. Amader shonge of course ei oshombhob dujon pochonder manusher sathe aro kichu manush ache jara jara amader oshombhob pochonder. Amra chole jabo new studio te jekhane that's it to introduce them. That's right. Thank you, Alif, and good morning and happy Friday. And like I was saying, amader sathe studio te thakbe few legends who are legends in their own genres. That's right. With further ado, let's bring in the guests. So I have with me in the new studio Oni from Warface. Good morning. Good morning. And we have Faisal. Good morning. And we have the angry machine, Sajal Arifi. Hello, Marshall. Hello, and welcome. So, welcome. And niche ami studio ta abar jete jacche jekhane ache AB. Hello and good morning to AB and Kamal bhai. Hey. ওকে, আমরা তো কথা বলবোই, তবে একটি বিষয় একটু মেনশন করে দিতে চাই। সাজাদ আরিফিন, থ্যাংক ইউ ফর কামিং, বিকজ কিছুদিন আগে ওর বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অ্যান্ড ডেফিনেটলি আর সিনসিয়ার কন্ডোলেন্সেস টু দি এন্টায়ার ফ্যামিলি। থ্যাংক ইউ সাজাদ ফর গিভিং ফ্রম অল দি গিটারস, ফ্রম অল দি গিটারস, ফ্রম অল অফ আস, থ্যাংক ইউ ফর কামিং। আমরা চলে যাব ঢাকা এফএম এ, যেখানে জুয়েল আছে, জুয়েল আমাদের সাথে কথা বলবে। গুড মর্নিং জুয়েল। Good morning, Alif, and all of you. Amar favorite guitarist dekhte pachhi, specially AB, Kamal bhai, upore ache Oni bhai, Faisal bhai, and Sajjad bhai. Shobai amar onek priyo, ebong it's a great episode, great great episode ever. Ebong amar mone hoy eta history. Aaj theke emon ekti show shuru hoyeche, ebong ajker ei show অনেক অনেক দিন সবাই দেখবে, আমি জানি যে ইউটিউব থেকে দেখবে, বারবার দেখবে। সো ভীষণ ভালো লাগছে, আমি অনেক এক্সাইটেড এবং লাকি অলসো, কারণ এই মানুষগুলোকে নিয়ে একটা শো, সেই শো এর একটা পার্ট আমি, এটা ভাবতেই ভীষণ ভালো লাগছে। We're just talking about it, Jewel, যে আমাদের এই শোটা কিন্তু history in the making আমার কাছে মনে হচ্ছে। Exactly. আমি যদি আমাকে ফোন দেওয়া হয় কমল শেলাই, sure, সেটা হচ্ছে from the guitarist world from Bangladesh, amra antorik bhabe 71 tv ke dhonnobad janate chai, muzammil babu sahib ke dhonnobad janate chai, camera pechone manush ke dhonnobad janate chai. Thank you music buzz, thank you tumi ebong farshid ke, ei karone we don't have any item girl, only guitarist and we are so happy to be here je amader ke guitarist hishebe niye ekta onushthan kora jete pare. এটা 71 টিভি প্রথম করিয়ে দেখিয়ে দিল। থ্যাংক ইউ সো মাচ 71 টিভি। And this is possible only in, come on, I want speak to up man bolo. No, I'm totally honored to be here and thanks to 71 TV, because like frankly speaking I do believe that without the guitarists rock and roll wouldn't be there. Yeah, exactly. that's it so we all are I mean the drummer can play the drum, I mean no disrespect to any of the other musicians, right, but we make the loudest noise, right. And one more thing to be added, guitarists are not just only guitarists, right. Kamal, Oni, Sajjad, me, Faisal, aro jara lots of guitarists, right. You gonna name them, right. we guys are not just the guitarist, right. We are the composer, if you allow right, me to of say course, that of course. আমরাই কিন্তু গানগুলিকে সাজিয়ে দিচ্ছি এবং আমরাই কিন্তু গাওয়ানোর ব্যবস্থা করে দিচ্ছি উইথ দ্য সাউন্ড অ্যান্ড দ্য টোন অ্যান্ড দ্য কোর্ডস অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড বিভিন্ন ধরনের যা হয়ে থাকে আর কি, যার যার স্টাইলে। সো ডোন্ট কনসিডার যে শুধু গিটারিস্ট,
Guitarist or composer? Definitely, of course, of course. I'm sure like my drummer, keyboardist, bassist and vocal friends are gonna lynch me tonight. Okay. No, it's always happening that the guitarist gets most, gives up the more autographs, oh, yes. Gets more attention. And they get the girls. But I disagree for a while because there was a time, I saw that time when only singer right. used to have microphone in hand. আর সামনে গিয়ে গান গাইতেন, উনি জনপ্রিয় থাকতেন, আর আমরা যারা গিটার বাদক তারা পিছে দাঁড়িয়ে থাকতাম. We brought the guitar front now. Yeah. এই কথাটার সঙ্গে আমি একদমই একমত এবং definitely hats off to you, the great legendary Ayub Bachchu, because you have managed to bring guitar to the mass crowd. Yeah, it's popular now. Everybody wants to listen to the guitar. And we have guitarists like Komal. Oh, yes. আর কমলের সাথে আমার রিলেশন কিন্তু আজকে সকালের না. Komal, একটু বলো. Let people know the story. We all know that. We all know that. You don't know. There are lots of people don't know. Yeah. They do something very big mistake. Mm-hmm. That আমি আর কমলের মধ্যে অনেক বড় ডিস্টেন্স আছে. Right. Exactly. That's true. অনেক ভাবে. Actually, now, the journey we started when? You tell them. Well, I first met Bachchu Bhai, that was 1987. And then আমাদের শো পড়তো একসাথে, and you know, we used to jam a lot. আর actually Sargam was the place we used to hang out. So আমি তো সারগামে like ক্যাপটাপ মারতাম আর কি গিটার বেসে. So Bachchu Bhai was there and you know we used to talk and everything. Then when Bachchu Bhai left Souls, I was playing cap again. I don't know, that word sounds very weird, but like, it has been established. So I was playing with a band called Strand, and we used to open for Bachchu Bhai. Yeah. At that time, I think Moina, which was Moina, 86. Yeah, at that time, Moina's Porer album ta release hoyeche probably. Bachchu Bhai was pretty solo. And band I was in Strand, there was Tutul and Joy, who eventually joined me later LRB. Aar jeta hocche je Warface 94 porjonto ar ki Obak Bhalobasha album porjonto to mane Sargame মানে আমরা দুটো ব্যান্ড মনে হয় অন অ্যান্ড অফ আমরা দুটো ব্যান্ডে শুধু সারগামে থাকতাম. আচ্ছা আচ্ছা. মানে আমাদের ঘর বাড়ি থাকতো না. সো ইউ গাইজ গো ডেফিনেটলি গো ওয়ে ব্যাক. আমরা একটু ছোট বিরতিতে যাব এবং বিরতি থেকে ফিরে এসে অনেক অনেক ডিসকাশনস আছে, আমরা এখনো উপরে যাইনি. সো স্টে উইথ আস, আমরা আজকে অনেক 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 মজার আড্ডা দেব. Welcome back to Music Buzz. Amra achi with the legends. Ar onek kichu bolar ache, bolte thakle ajke shoi shesh hobe na. Tobe apnaderke janiye dei www.facebook.com/musicbuzz71apj join kore apnader comments pathate paren. Ebong Jewel er kache ektu short ekta timer jonno chole jai. Jewel, please tell them kibhabe SMS korte hobe. Amra kichukhoner moddhe SMS nibo. আচ্ছা, SMS পাঠাতে হলে যে নাম্বারটি আপনার প্রয়োজন সেটা হচ্ছে 16260, এই নাম্বারে পাঠিয়ে দিন আপনার SMS. শুরুতে নাম, ঠিকানা এবং আপনার এইজ লিখতে ভুলবেন না. আর musicbuzz.com/musicbuzz71 এই পেজে লিখতে পারেন, সেই সঙ্গে লিখতে পারেন ঢাকা এফএম এর ফ্যান পেজে facebook.com/ঢাকা FM 90.4. জুয়েল আছি, আমি পৌঁছে দেবো আপনাদের কথাগুলি. আজকে যারা গেস্ট রয়েছেন, আজকে আমাদের গিটার ম্যান যারা রয়েছেন, গিটার লর্ড যারা রয়েছেন, তাদের কাছে আমি পাঠিয়ে দেবো আপনাদের মেসেজ. ডেফিনেটলি আমরা চলে যাব ফারশিদের কাছে, উপরে যে তিনজন বসে আছেন তারা কি বলবেন? ফারশিদ, দ্যাটস রাইট, বলার জন্য অনেক কিছু আছে, অনেক কিছু জানার আছে, বাট যেহেতু নিচে ক্যাপ নিয়ে কথা হচ্ছিল, আমি তিনজনের কাছে যেতে চাই. আগে আই থিঙ্ক, মানে আই ডোন্ট নো আমার ওপিনিয়ন ডিফার করবে কি নিচে, বাট আই ডু থিঙ্ক যে এই ক্যাপ সেশন বাজানো, এই যে দিস ইজ এ মিউজিশিয়ান কিলার. সো আমি শুনতে যাচ্ছি. ওয়েল, আসলে আমি পার্সোনালি আমি বেশি ভার্সেটাইল না, এক নম্বর প্রবলেম, আমি সবাইকে বলি আমি সব রকম বাজাতে পারি. আচ্ছা, হ্যাঁ, আমি স্টাইলের মধ্যে বাজাতে পারি. আর ক্যাপের ব্যাপার যেটা বললাম, ক্যাপ না বললে সেশন প্লেইং আর কি. সেশন প্লেইং দুটো আমার কাছে, আমার মনে হয় দুটো জিনিস মনে হয়, সেশন প্লেইং বাজাতে হলে ক্যালিবার দরকার আছে. দিস ইজ দ্য পজিটিভ সাইড, তাই না?
যে অনেক কিছু জানতে হবে, অনেক স্টাইল অ্যাডাপ্ট করতে হবে। আর সেকেন্ড যেটা সাইড, যে এই সেশন প্লেয়িং ঠিক রেখে যদি নিজের অরিজিন যেটা, যেখান থেকে আমার স্টাইল, আমার পরিচিতি বা মানুষের সাথে যেটা কানেকশনটা, যে কারণে আমি বললাম যে দিস ইজ এ মিউজিশিয়ান কিলার, কারণ অনেকে দেখে ড্রিফট, মানে এক্স্যাক্টলি আমার আমার পয়েন্ট হচ্ছে যে ওই কানেকশনটা যদি আমার নিজের আইডেন্টিটি ছেড়ে দিই, সাপোজ আমি এখন ডি ইলুমিনেশনে বাজাই, আমি যদি ওখানে পয়সার কারণে বা যে কারণে হোক যদি চলে যাই, তাহলে আমার অরিজিনটা কিন্তু থাকছে না, বুঝতে পারলাম? তো দুটারই পজিটিভ এবং নেগেটিভস আছে আমার যেটা মনে হয়। সো যেটা হচ্ছে এখানে একটা একটা কনফিউশন সবসময় থাকে, যে যেমন আমি তো বেশ কিছু জায়গায় সেশন বাজাচ্ছি বা বাজিয়েছি আগেও, তো বারবার একটা কোয়েশ্চেন আসে সবখান থেকে যে মেলমেজে কি অবস্থা, মেলমেজ কি আসে না নাই। আমাদের ব্যান্ড তো ব্যান্ডের জায়গায় আছে, ব্যান্ড কন্টিনিউ করছে ঠিকভাবেই যতদিন ধরে আছে, প্রতি সপ্তাহে প্র্যাকটিস হচ্ছে, সেশন তো সেশনের জায়গায়। তো সেশন জিনিসটা অনেকেই ওভাবে নিচ্ছে না পজিটিভলি বা বুঝে না। এই এই বিষয়ে আমি অনেকে জিজ্ঞেস করছি, মানে আই ডোন্ট রিয়েলি নো হোয়াদার ইউ হ্যাভ প্লেড এনি সেশন সেশন খুবই কম, না সেশন কখনো খুবই রেয়ার বাজাই নেই। আমি খুব বেশি হলে মানুষের সাথে, অর্ণব ভাইয়ের সাথে একটা গানে বাজিয়েছি, অ্যান্ড হাদের ভাইয়ের সাথে বাজিয়েছি একটা গানে, এগুলো ছাড়া খুব একটা সেশন আর বাজানো হয় নাই। বাট আই লাভ সেশন প্লেইং, অনেক মজার, অনেক ক্রিয়েটিভিটি বাড়ায়। Well, আমি চলে যাবো একটু নিচে স্টুডিওতে আলিফের কাছে এবং এবিএন কমল ভাইয়ের কাছে, ইফ দে হ্যাভ সামথিং টু সে অ্যাবাউট দিস। আমি একটু অ্যাড করতে চাই আলিফ, যদি ইফ ইউ অ্যালাউ মি প্লিজ। সেশন মিউজিশিয়ান ওরা যেটা সেশন মিউজিশিয়ান নিয়ে আলাপ করছে, there are a couple of names, those who are master in it, right. First of all, if I'm not mistaken, Salim Haider, right, Labu Rahman, and Imon Sulsar guitarist are chilo je ifti, right, these are the people jara sessionally baji thake Sohel. Professional Sohel ha, he call himself ifti nowadays, okay. Oh okay. তো এখন হয়তো গাইছে, বাট আগে একটু গিটারিস্ট ছিল। তো এটা খুব টাফ একটা কাজ, যেটা উপরে ওরা বললো, কারণ ইউ নেভার নো কার গান কীরকম এবং কী স্ক্যানিং, কী কোডস, কী স্টাইল, কী কী হবে জানি না। অল উই হ্যাভ টু ডু ফিল আপ দ্য সং, প্লে দ্য রাইট থিং, দ্যাটস ইট, অ্যান্ড দ্যাটস এ ভেরি হার্ড জব। আর আমরা যারা নিজেদেরটা বাজাই, আমরাও কঠিন একটা কাজই করছি, বিকজ আই হেট প্লেয়িং সেম থিং এভরি ডে আমার জায়গায়, মানে একই লিড, একই টাইপ, একই জিনিস প্রত্যেক কনসার্টে বাজানো। যেটা একটু আগে আমি আর কমল আড্ডা মারছিলাম, বলছিলাম যে 20টা গান 10টা গান ভালো লাগে না, আর চেঞ্জ করে গাইতে গেলে ক্রাউড বলে না না নট নিউ সং, আগের গানটা ওই গানটা কমন গান ভালো লাগে না, উই আর আ বিট টায়ার্ড, ইউ নো। যত নতুন কিছু ট্রাই করবো তত বেশি উই ক্যান লার্ন, রাইট, এক্স্যাক্টলি। কমল ভাই যদি এই ব্যাপারে কিছু বলেন, because on ekta shomoy ekta band e thakle dekha jay je you actually sticking to one particular genre, to shekhan theke beriye ki solo project kichu kora jetei pare nischoy, it's all about what you are capable of, right. Actually amar session playing life ami boli, I think 91 er moddhe ami eto studio te bajaisi, especially more bass less guitar, মানে বিকজ ইট ওয়াজ ইজি মানি অ্যান্ড ইট ওয়াজ ফান অ্যান্ড ইউ নো অ্যান্ড আই অলওয়েজ হ্যাড দিস ইগারনেস অফ লার্নিং। প্রথমে একটু জানিয়ে রাখতে চাই আমাদের দর্শক এবং লিসনার্স যারা আছেন, অনেকেই হয়তো বা আপনাদের পছন্দের অনেক গিটারিস্ট আছে, এক ছাদের নিচে সবাইকে আমরা যদি আনতে পারতাম খুবই খুবই আমাদেরই ভালো লাগতো, বাট ইটস নট পসিবল, সো উই আর ডেফিনেটলি মিসিং দ্য ওয়ানস হু আর নট হিয়ার। সো ডেফিনেটলি যদি পছন্দের কেউ আজকে মিসিংও হয়ে থাকে, বিকজ আমরা একটু পরে ভিজুয়ালে চলে যাবো, যেখানে অনেক অনেক আমাদের পছন্দের আরও গিটারিস্ট যারা আছেন তাদের কিছু কথা আমরা শুনবো। উই ডেফিনেটলি মিসড সাম অফ দেম, লাইক হামিন ভাইকে উই কুডেন্ট ফাইন্ড হিম, উই কুডেন্ট গেট হোল্ড অফ হিম, সো উই উড বিন গ্রেট তার কাছ থেকে আমরা যদি অ্যাটলিস্ট কিছু শুনতে পারতাম। শিশির ইজ নট ইন দ্য কান্ট্রি, ফারহান অফ ক্রিপ্টিক ফেট হি ওয়াজ অলসো out of reach, so amra besh koyek jon ke shishir Selim bhai but we actually got him visually kichu kotha amra dekhbo, to amra mone age ektu dekhi ashi because there are the young ones very good guitarists, tara ki bolche ba tara ki korche ektu dekhi ashi. Hello,
আমি ইমন, আমি চিরকুটের গিটারিস্ট। আমার গিটারের হাতে খড়ি আমাদের নরসিংদীর এক বড় ভাই আছেন, উনি হচ্ছে সঞ্চয় ভাই। আর ম্যাক্সিমাম টাইম আমি আসলে আমার আব্বুর কাছেই শিখেছি, উনি একজন ক্লাসিক্যাল শিল্পী, নজরুল একাডেমির প্রিন্সিপাল। তো আসলে আমার গুরু বলতে আমার আব্বুই। অবভিয়াসলি আমাদের দেশের ভিতরে আমার সবচেয়ে পছন্দের গিটারিস্ট আমাদের গিটার লর্ড আয়ুব বাচ্চু। উনি আসলে, ওনার ব্যাপারে কিছু বলার যোগ্যতা আমাদের নাই, আমরা আসলে ওনার সবসময়ই ভক্ত, সারা জীবনই ভক্ত থাকতে চাই। আর দেশের বাইরে আমার খুব ভালো লাগে ডেভিড গিলমোর অ্যান্ড মার্ক নফলার। আমরা আসলে প্রপারলি ভালো মিউজিক স্কুল পাই না, যেখানে আমরা আসলে ওয়েস্টার্ন অথবা ইস্টার্ন কিছু মিউজিক শিখতে পারবো। পছন্দের গিটার তো অনেক আছে, এর মধ্যে আমার খুব ভালো লাগে মার্টিন, গিবসন, ফেন্ডার। এই তো গিটার নিয়ে তো আসলে স্বপ্ন অনেক, আল্লাহ জানে কি হবে। তবে আমার খুব ইচ্ছা আমার স্টুডেন্টসদের নিয়ে, সবাইকে নিয়ে একটা অর্কেস্ট্রা টাইপের কিছু একটা করা। Hello everybody, I'm Samir from Power Surge and Shrapnel Method. আমার গিটার বাজানো শুরু হয় ক্লাস এইটে থাকার সময়। আমার একটা ফ্রেন্ড আমাকে একবার মেটালিকার একটা সিডি এনে বলছিল, এই এটা বাজা, আনফরগিভেন ওয়ান ছিল গানের নাম। তো ওটা বাজাতে গিয়ে আমার গিটার বাজানো শুরু হইলো, মেটালিকা শোনা শুরু হইলো, থ্র্যাশ মেটাল করা শুরু হলো। এক বছর দেড় বছরের পরে বুঝলাম যে একা একা আসলে হয় না, একটু গাইডেন্স লাগে। সো বেস্ট গাইডেন্স আমার যেটা মনে হয়েছিল আমি তার কাছে গিয়েছি, ওনার নাম হলো লাবু রহমান ফ্রম ফিডব্যাক। উনি আমাকে অনেক দিন ধরে খুব ভালো মতো অনেক বেসিক লেসন দিয়েছিলেন। দেশের ভিতরে আমার পছন্দের গিটারিস্ট প্রচুর আছে, পার্সোনালি ফেভারিট হলে বলবো কমল ভাই, তারপর বাচ্চু ভাই, লাবু ভাই তো অবভিয়াসলি আছেন, উনি আমার গুরু, ওটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। পিকলু ভাই একজন গিটারিস্ট, অর্থহীনে বাজাতো, আমার খুবই ভালো লাগতো ওনার বাজানো। অ্যান্ড অনি আছে, সেও খুব ভালো বাজায়। এই দেশে গিটারিস্টদের লাইভ পারফরমেন্সের সময় প্রবলেম আছে, বেশ কিছুই ফেস করতে হয়। মোস্ট অফ দ্য টাইম কারেন্ট চলে যায়, স্পেশালি পাওয়ার সার্জের শোতে কারেন্ট চলে গেলে সবাই খুব মজা পায়, পাওয়ার সার্জ হয়েছে। অ্যান্ড তার তো গিটটু লাগেই, ওয়্যারলেস না থাকলে একটা বিশাল সমস্যা। অ্যান্ড পার্সোনালি আমার সমস্যা হলো, যদি আমি বাজাতে যাই থ্র্যাশ মেটাল বাজাতে গেলে অনেক হেডব্যাং করতে হয়, চশমা খুলে পড়ে যায় এবং বাকি শোটা আমাকে পুরো অন্ধ হয়ে বাজাতে হয়। অ্যান্ড মোস্ট অফ দ্য টাইম সাউন্ডের ওই মনিটরিংয়ের সমস্যা হয়, তখন কি আর জাস্ট ড্রামসের রিপিটের উপর বিসমিল্লা বলে বাজায় দিতে থাকি। আমার ফেভারিট গিটার ব্র্যান্ড আমি বলবো আইদার গিবসন অর ফেন্ডার, এই দুটার মধ্যে কোনোটা থেকে আমি চুজ করতে পারবো না, এই দুটার যে কোনো একটা হলেই হলো। হ্যালো, আমি শাকের, আমি শূন্য ব্যান্ডের গিটারিস্ট। আমি নিজে নিজেই ইন্টারনেটে দেখে, ইউটিউবে দেখে অনেক ই বুকস আছে, ওগুলো ডাউনলোড করে নিজে নিজেই শেখা হয় আর কি। বেসিক্যালি অবভিয়াসলি প্রথমেই যার নাম নিব আয়ুব বাচ্চু, উনি। তারপর আরও মানে আমাদের জেনারেশনে অনেক ব্যান্ড আছে, ওদের প্লেয়িংও খুবই ভালো লাগে আমাদের, যাদেরকে দেখে আমি ইনফ্লুয়েন্সড হই গিটার বাজানো শুরু করি। আর দেশের বাইরে যেটা বললাম, জো স্যাট্রিয়ানি আমার সবচেয়ে বড় আইডল, এরপর স্টিভ ভাই, জন পেট্রুচি, মার্টি ফ্রেডম্যান, এরকম অনেকেই আছে আমার অনেক ফেভারিট। এখন যারা নতুন গিটার বাজাচ্ছে বা যে কোনো ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে, তো তারা যখন স্টেজে পারফর্ম করতে যায় মানে নতুন নতুন, সো আমার আমি যেটা দেখেছি যে তারা মানে ইউজুয়ালি যেই প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে কি টোন নিয়ে। আরও অনেক গিটার আছে, বাট আইবানেজ আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। অলরাইট, সো লাবুর কোনো ক্লিপস নেই? হ্যাঁ আছে, আমরা দেখব। রাসেল আলী, ডেফিনেটলি উই উইল ডেফিনেটলি হ্যাভ দেম। কমল ভাই, আপনার কাছে আসি প্রথমে, কি মনে হচ্ছে এই ইয়াং সেট অফ মিউজিশিয়ানস দেরকে দেখে? অ্যাজ মাচ অ্যাজ আই এম নট ভেরি কানেক্টেড, বাট আই নো হু ইজ ডুইং হোয়াট, রাইট? মানে কানে খবর আসে, দিস ইয়াং কিডস দে হ্যাভ ব্রাইটেস্ট ফিউচার। লুক, I, one of the reason I really got really frustrated a couple of years back, because I've been teaching students and none of my students are going anywhere, because
I was, you know, for 3 months I was making them do fingering, right? Right. And most of the time they fled. Okay. So at one point I felt like, okay, I failed, because it's not about like, okay, I have created music and that people appreciated it, but if I cannot, you know, I have to leave something behind, some right. people, who's going to carry the torch, right? Right. But right now I see a lot of good guitarists coming on, and they have, see, we didn't have no YouTube, no TAM. Exactly. Right. That's what I was about to say. I started playing in 1984. 1988, I got a book. Okay. Finally. Wow. And, you know, I used to stay up all night. Amra gaan tultam kibhabe. Cassette player, rewind. Tape nashto hoye jeto. We had to buy another tape. Tape nashto hoye jeto, cassette player nashto hoye jeto. It was Akon to YouTube, you can see the fingering also. Ki hoche jinish ta. Exactly. How they are doing this. Pause kore, slow kore. You can pick up the right thing. But amader to shunto hoto ar believe korte hoto. That's what we do. I believe Farshid will say something about that. Karon upore jara ache, I don't think they were fortunate enough. At the initial stage as well tara mon hai youtube paini shurur dike. What do you think? Ami ha ei prashno ami ashte shurute ami jiggesh korte chai je shobai ekhane most actively Sajjad bhai you are a very active teacher on radio, eta amra shobai jani. So apnader kache ami jiggesh korchi je ekhonkar chelera shekhar je tendency ta eta koto khani. Ami shuru korte chai oni theke shekhar tendency onek mane ami kintu nije ami ekhane mone shobar theke choto. আমার ব্যাড লাক সব সময় মানে এভরি টাইম আই গো সামওয়্যার সবাই মানে আমার থেকে বড় সবাই ভাইয়া আঙ্কেল সব তুই ডাকতে ভালো লাগে তো আমার তোকে তুই ডাকি এটা জানে না আমি আজকে বলি আমাদের ভিউয়ার্স আমি কিন্তু তুই ডাকি. আচ্ছা আমাদের থেকে উপরে শোনা যাচ্ছে ফারশিদ ক্যান ইউ হিয়ার মি? আমি নিজে কিন্তু ইউটিউব টিউব কিছু পাইনি, আমি নিজে আমার টাইমে আমি ক্যাসেট প্লেয়ার দিয়ে গান শুনছি, ক্যাসেট প্লেয়ার দিয়ে গান টান সব তুলছি আর কি. তো মানুষজনের শেখার অনেক ইচ্ছা, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি ওদের এত সোর্স এখন সোর্সে যেন ওরা ডিস্ট্রাক্টেড হয়ে যায়, নিজের থেকে যে চেষ্টাটা করবে যে থাকে না কিছু নাই সোর্স আমার আমার নিজের ছাড়া কোনো ওয়ে নাই, ওয়েটা না আগেই থাকে না, আগে সবকিছু সামনে পেয়ে যায়। আমরা কি শেয়ার করতে পারবো না ওদের সাথে? লোডেড উইথ গিটারস এন্ড গ্যাজেটস. এক্স্যাক্টলি, শুনতে পাচ্ছি ফারশিদ? ইউ ক্যান লিসেন টু আস আগেন. ফারশিদ শুনতে পাচ্ছে আমাকে? হ্যাঁ শুনতে পাচ্ছি. অনি আমাকে শুনতে পাচ্ছে? ইয়েস. ক্যান ইউ হিয়ার মি? আই ওয়ান্ট টু সি ইউ. ফাসিদকে দেখাচ্ছে আমি, ফাসিদ হ্যাঁ অনেকে দেখছি, আমাদেরকে দূর করে ফেললো আপনাদের কাছ থেকে, হ্যাঁ সেটাই খুব খারাপ করেছে. স্যাড, বাট ইউ হ্যাভ সেড দ্য রাইট ওয়ার্ড যে এখন অনেকগুলি গ্যাজেটস, অনেকগুলি টয়েস, অনেকগুলি মিডিয়াম, কোনটা ইউজ করব কোনটা করব না এই ডিসাইড করতে করতে তার বাজানো হচ্ছে না. এক্স্যাক্টলি রাইট. বাট দিস গাইজ আর ফরচুনেট টু হ্যাভ ইউটিউব, সার্চ দিলে বেরিয়ে যাচ্ছে অ্যান্ডি জেমস, গোচি গোভেন, এন্ড দে ক্যান লার্ন আওয়ার গামা হোয়াট এভার দে ওয়ান্ট. এখন হয়তো ওদের অনেকের কাছে কিন্তু জো স্যাটার্নি স্টিভ ভাই একটু ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, বাট ওয়ার ইজ দিস গাইজ আর লেজেন্ড. ট্রু, স্টিভ ভাই এন্ড জো স্যাটার্নি ইজ এ কিং. সাজ্জাদ বল না জি, আমি একটু করি, আমি একটা জিনিস বলতে বারবার ভুলে যাচ্ছি যে মজা বলছে এখানে যতজন আছে সবার সাথে কিন্তু আমি পার্সোনালি কাজ করেছি এবং পরিচিত. ইয়েস, আমি একটু সংক্ষেপে প্রথম থেকে আগে থেকে বলি যে বাচ্চু ভাইকে ওনাদের বাজানো দেখে কিন্তু আমি প্রথমে ডিস্টরশন কি সেটা বুঝতে পেরেছিলাম 94 এ. মানে আমাকে ডিস্টরশনের জন্য সোল থেকে বের করে দেওয়া হয়েছিল, মানে আমি যখন ওই এলআরবি ঘুম ভাঙা স্বর শুনলাম তখন কিন্তু গিটার অ্যাকুস্টিক গিটার হাতে 1994. তো এই ডিস্টরশন কি জানার জন্য আমি বন্ধুদের জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি ঝ্যাঁঝা করে, হাউ ডু ইউ ডু ইট, অ্যাকুস্টিক গিটার হয় না, আমাকে একজন বললো এটা তো বেস গিটার. মানে একদম প্রথম ডিস্টরশন একটা গ্যাজেট জাস্ট ডিস্টরশনের কাজ করে, তো তখন বুঝলাম ও আচ্ছা আমি ঘুরে ফিরে দিস ইজ হোয়াট আই এম লুকিং ফর. তো আমি এই জন্যই বললাম যে বাচ্চু ভাই এবং কর্ম ভাই যেটা বললেন যে সো মেনি গ্যাজেটস এখানে, আমার কাছে মনে হয় আমিও যেহেতু শেখাই আমি পার্সোনালি যেটা ফেস করি সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পেশেন্স. ট্রু, এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রবলেম. আর কোনো প্রবলেম আসুক পরে না আসুক কিন্তু পেশেন্স খুব কম কম, এবং সিরিয়ালাইজ শেখা এবং শেখানো দুটাতেই প্রবলেম আছে. যারা শিখছে তাদেরও কিছু তো প্রবলেম আছে, পেশেন্সও কম আছে. আমার থেকে তো কমল ভাই বাচ্চা অনেক বেশি শিখেছেন, ওনার এটা জানেন. এবং আমাদের কিন্তু প্রফেশনালি মিউজিক টিউটরস নেই,
এটা একটা ব্যাপার আছে আর সবচেয়ে যারা সিরিয়ালি শেখাবে সাজ্জাদ তো শিখাচ্ছিস অলরেডি ইউ হ্যাভ গট লটস অফ স্টুডেন্টস অ্যাজ আই নো সবাই এসে জানতে চায় ভাইয়া কতদিন লাগবে এক্স্যাক্টলি হুইচ ইজ ইউ নো আই হ্যাভ বিন আ মিউজিক টিচার ফর আই ডোন্ট নো হাউ লং ডিকেড আই থিং আর আমার কোর্স একদম আমি একদম কোর্স করা এবং আই থিঙ্ক আই গট আ বুক ফ্রম জিআইটি তারপরে আমি ওয়েন আই কম্পেয়ার্ড মাই কোর্স উইথ জিআইটি আই ফাউন্ড মাইন এভরিথিং দ্যাট দে হ্যাভ ইট ওয়াজ ইন মাই কোর্স অ্যান্ড মাইন ওয়াজ ইভেন মোর এলাবোরেট এখন দ্য থিং ইজ আমি স্টুডেন্টদের ওরিয়েন্টেশনে আই টেল দ্যাম যে অ্যাট ফার্স্ট ওয়ান ইয়ার ইউ উইল নট ইম্প্রুভ বিকজ ইউ লার্ন দ্য বেসিক Right. After one and a half year, you are going to feel that I am getting there. And after 2 years, if you can stay with me for 2 years, because আমি সারেগামাই অনেক দিন ধরে করাই গিটারে স্ট্যাপ লাগাতে তো 6 মাস ধরে আমার মনে হয় যে আমরা একটু রাইট আমরা একটু জুয়েলের কাছে যাব তবে তার আগে আমার মনে হয় একটু ছোট বিরতি নিয়ে আসি আবার বিরতি নো ওয়ে কম অন লেটস গো হ্যাজ বিকাম দ্য ব্যাক কম চলো যাই আমরা ছোট বিরতি একদমই এবং ফিরে এসে আমরা ডেফিনেটলি জুয়েলের কাছ থেকে অনেক অনেক এসএমএস আছে আই এম শিওর সেগুলো নিব Welcome back after the break. আমরা আছি মিউজিক বাজে এবং একটি স্পেশাল এপিসোড আমাদের সবার জন্য ইনফ্যাক্ট আমরা একটু জুয়েলের কাছে খুব কুইকলি যাব কিছু মেসেজ আই এম শিওর আছে জুয়েল হাই ওয়েলকাম ব্যাক আসলে এত এত এসএমএস খুবই স্বাভাবিক সবাই তাদের প্রিয় গিটারিস্টকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং অনেকে বলছেন যে ঘুম থেকে উঠেই এই শো দেখে তারা একেবারে জমে গেছেন টিভি সেটের সামনে এবং অনেক বেশি এনজয় করছেন কারণ সবারই প্রিয় গিটারিস্ট এখানে এবং একটা কমন রিকোয়েস্ট যেটা আমরা আলিফ আমরা কিন্তু কালও এটা গেস করছিলাম যে সবাই যেটা শুনতে চাইবে সেটা হচ্ছে জ্যাম জ্যামিং সেশন তারা একটা শুনতে চাচ্ছেন সো আমার মনে হয় এবিএম এবং কমল ভাই এবং ওপরে রয়েছেন অনি ভাই ফয়সাল ভাই এবং সাজ্জাদ ভাই তারা আমাদেরকে এটা দিবেন অল লিসনার্স তারা এটাই চাইছেন কিছু করতে চাই সাইদ শোয়েব ইব্রাহিম তিনি লিখেছেন সব বস একসাথে থ্যাংকস একাতো টিভি থ্যাংকস মিউজিক বাস টিম ফয়সাল করিম তিনি লিখেছেন যে আমরা কি এই পাঁচজনের একটা গিটার ইনস্ট্রুমেন্টাল অ্যালবাম পেতে পারি কিনা সাউন্ডস অসম সত্যি ফাহাদ আহমেদ তিনি লিখেছেন অনি ভাইয়া ইউ আর জাস্ট অসম গাইস থ্যাংকস ফর দিস অসম শো হ্যাটস অফ ইউ থ্যাংক ইউ আকিব তিনি লিখেছেন কামাল ভাই দ্য গিটার ম্যান এ বি দ্য লিজেন্ড এর গিটারের ডুও তারা শুনতে চান না বুঝতে পারছি আর এরপর লিখেছেন তানিম রাইট লিখেছেন সব বস একসঙ্গে নুসরাত আমাদের সঙ্গে রয়েছেন আশরাফ এরপরে রাজু রয়েছেন এপিকে বলেছেন খুব খুশি লাগছে সবাইকে একসঙ্গে দেখে সাফাত তিনি লিখেছেন তিনিও চাইছেন জ্যাম এরপরে ফায়ার্স এরপরে মেটাল ওয়েট করছিলেন হ্যাঁ থ্যাংক ইউ মেদল শিরিন এবং থ্যাংকস টু এভরিবডি যারা যারা আমাদেরকে মেসেজ করেছেন কারণ আজকে আসলে এতগুলো মানুষ আছেন আমাদের পছন্দের যাদের আমি একটু অ্যাড করতে পারি প্লিজ এটা জুয়েল জুয়েল এটা তুমি জানিয়ে দাও আমাদের তরফ থেকে সেটা হচ্ছে বাংলাদেশে এই দেশে বাইরে থেকে অনেক বিদেশি বন্ধুরা এসে অনেক টাকা নিয়ে গান বাজনা করে যায় এবং টাকা নিয়ে চলেও যায় উই ডোন্ট মাইন্ড উই লাভ টু সি দ্যাম ভিনদেশি ভাষায় গান গায় আমরা তাও গ্রহণ করি এবং উই এনজয় দ্যাট উই অ্যাপ্রিসিয়েট দ্যাট এবং কর্পোরেটস আর দেয়ার টু পে দেম অফ বিলিয়নস অফ টাকাস এটা কোনো ব্যাপার না আই উডন্ট মাইন্ড আই উড লাভ টু রিকোয়েস্ট অন বিহাফ অফ দ্য গিটারিস্ট উপরে এবং নিচে আমরা যারা বসে আছি এবং আরও যারা লেজেন্ড তোমার হাতে যে লিস্ট আছে আমরা সবাইকে নিয়ে এক সপ্তাহব্যাপী বা তিন দিন ব্যাপী গিটার ফেস্ট কিংবা জি থ্রির মতো কোনো কিছু করা যায় কিনা বাংলাদেশে যেটার জন্য কারো কাছে টাকা আছে কিনা কেউ স্পন্সার করবে কিনা বাট আনফর্চুনেটলি উই ওয়ন্ট বি এবল টু পুট টু শো গার্ল এটার জন্য লিসনার্স আছে এখন স্পন্সার্স কেউ যদি এগিয়ে আসে
hats off. Amra will make the movement. Farshid and I will make the movement. Yes, of course. Okay, we'll এখানে আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, ফারশিদের কাছে একটু পরে যাচ্ছি কারণ আমি কমল ভাইয়ের কাছ থেকে একটু টিচিং এর ব্যাপারে জানতে চাই। কমল ভাই একটু শেয়ার করবেন যদি। Well, actually, এখানে আমরা যারা আছেন, most of us are self-learned. But it is true, যেটা আমি ছোটবেলা থেকে শুনে আসছি, মিউজিক হচ্ছে গুরুমুখী বিদ্যা। Do you know, after playing about 25 years, I realized, okay, this is the best way of picking. Okay. And after playing, I don't know, 15 years, I changed my stance. I had then I found it, okay, this is helpful. Right. One of the tips and everything, kibhabe bosha and everything. And jeta hocche je, YouTube can teach you everything. Right. Okay, fine. You can play a lick that, you know, 15 finger tapping with, and whatever gimmicks and whatever. So, but the point is, you can copy anybody's music, but what about creating your music? Right. There is no absolutely, nobody actually gives a shit about the origin, basic thing of music. Saregama Padhanisa. Right. I spend a whole lot of time with my students with Saregama Padhanisa and seven modes. I've studied music and I'm still studying. Right. One thing I found out that every jazz guitarist makes their own, styles. But if you do not understand Saregama Padhanisa, you don't understand what is what. Right, exactly. Thank you so much for sharing that. And I've been teaching students and they come here there for 3 months, then they go. They expect me like a, okay. 3 months guitar. Right. Mane like, ei gaan ta shikbo. Ajke purnota shikhte chai, kalke. Shudhu gaan shikhte chai. Thank you so much for sharing this. I mean, it's true, it's a fact. Ekhon jeta hocche je, okay, fine. আমার এখন লাইক জীবিকা নির্বাহের জন্য আমার মাঝে মাঝে এগুলো করতে হয়, ওকে ফাইন, হিয়ার গোজ দিস নাও শেখো অ্যান্ড হোয়াট এভার, হোয়ার ইজ মাই লেসন, দিস ইজ দ্য থিং, আই আন্ডারস্ট্যান্ড লেসন। তারপরে নেক্সট উইকে আমি যখন জিজ্ঞেস করি যে হোয়ার ইজ পূর্ণতা, তখন গিটার ইজ এ ভেরি ক্রুয়াল ইনস্ট্রুমেন্ট, ইউ টাচ এ কিবোর্ড দেয়ার্স এ সাউন্ড, ইন অর্ডার টু গেট এ ডিসেন্ট সাউন্ড ইউ নিড 6 months, 1 year, ইভেন 2-3 years, ইউ মাস্ট হ্যাভ দ্যাটস রাইট সাউন্ড। দ্যাটস হোয়াট আই সেড এট দ্য ফার্স্ট টাইম, যে গিটার স্ট্র্যাপ লাগাতে লাগবে 3 মাস, ওটা নিয়ে দাঁড়াতে লাগবে 3 মাস, তারপর কর্ডস কি বাজাবে, কর্ডস এর ফ্যামিলি কি, এটা কেমনি বাজাবে, কিভাবে আওয়াজটা করবে, তারপর সামনে একটা প্রসেসর, এই প্রসেসরটা কিভাবে হ্যান্ডেল করবে, আমরা একটু অডিও ভিজুয়ালে যাই, সব মিলিয়ে কিন্তু ঝামেলা আছে। আমরা একটু অডিও ভিজুয়ালে যাই, আমরা দেখব আমাদের আরো পছন্দের কিছু গিটারিস্ট আছে যারা কথা বলেছেন আমাদের সাথে। হাই, আমি পঞ্চম। আমাদের বাসায় নিলয় ভাই আসতেন, আমাদের একটা গিটার ছিল আমার বাসায়, 9-string একটা গিটার, ওটা বাজানোর জন্য নিলয় দা আসতেন। তো একদিন হঠাৎ পড়াশোনা শেষ করে আমি নিলয় ভাইয়ের বাজানো পিছন থেকে আর অন্য রুম থেকে পর্দার ফাঁক দিয়ে আমি দেখছিলাম নিলয় ভাইয়ের বাজানো। তো বাজাতে বাজাতে হঠাৎ করে আমি কিছুক্ষণ পর নিজেকে দেখি যে আমি নীলয় ভাইয়ের সামনে মাটিতে এভাবে বসে তার গিটার বানানো দেখছি। তো ওই দিন থেকে আমি অ্যাকচুয়ালি গিটারিস্ট হওয়ার জন্য আমার সব কিছু আমি স্যাক্রিফাইস করলাম। কমল ভাই আমাকে অনেক হেল্প করে গিটার প্র্যাকটিস করার জন্য, তার কাছ থেকে অনেক কিছু আমি শিখেছি এবং বেসিক্যালি তারপর নিজের থেকেই প্র্যাকটিস করে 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 মিউজিক সেন্স বাড়ালাম।
আর 90 পরে আমি আর কে আমরা টুলু ভাই আমি মিলে আর ব্যান্ড ফর্ম করি। আমাদের দেশে বাচ্চু ভাইয়ের প্লেয়িং তো ডেফিনেটলি ভালো, আমার জেমস ভাইয়ের প্লেয়িং ভালো লাগে, আমার লাবু ভাইয়ের প্লেয়িং ভালো লাগে, আমার সামিরের প্লেয়িং খুব ভালো লাগে, আর ডেফিনেটলি মাইলসের হামিন আহমেদ টোকন ভাইয়ের প্লেয়িং খুব ভালো লাগে। আর দেশের বাইরে আমার গুরু যাকে আমি আমার প্রথম গুরু হলো বাইজে ম্যামস্টিন, সেকেন্ডলি আমার গুরু আমি মানি আমার জো স্যাট্রানিকে, এবং উনি আমার এখন মানে উনি সবসময়ের জন্য আমার গুরু জো স্যাট্রানি। 90s সময় যেমন LRB মাইলস তারপরে জেমস ভাইয়ের ফিলিংসের ইভেন আর্কের আমাদের যে গানগুলো ছিল সেগুলোর গিটার ওয়ার্কস ছিল সব কিছু অ্যাকোস্টিক ছিল। তো অ্যাকচুয়ালি এটা আমি খুব মিস করি যে এখনকার সময়ে এই গিটার ওয়ার্কসগুলা বা গিটার দিয়ে শুরু যে রক যে ফ্লেভারটা সফট রক হার্ড রক এই জিনিসগুলা এখনকার দিনে শোনা যাচ্ছে না ইভেন বাইরেও। এটাকে আমি খুব মিস করি। আমার প্রিয় গিটার আইবানেজ গিটারই আমার সবচেয়ে প্রিয়, এই এস সিরিজ আর স্যাট্রানি সিরিজ আমার খুব প্রিয়। মাঝখানে অনেক দিন গ্যাপ গিটারে, আমি এখন প্র্যাকটিস করছি এবং আমার ইনস্ট্রুমেন্টাল কিছু বানানোর ইনস্ট্রুমেন্টাল সং বানানোর খুব ইচ্ছা। হাই, আমি ইকবাল আসিফ জুয়েল। আমার গিটারের পথ চলা যদি আমি বলতে চাই, শুরু আমার আমার কাজিনদের দেখে, আমার বড় ভাইদের দেখেই গিটার বাজানো শুরু। তাছাড়া ফরেন ইনফ্লুয়েন্স বলতে আমার একদম একটা যদি ইনফ্লুয়েন্স বলতে হয় দ্যাট ইজ জো স্যাট্রানি। জো স্যাট্রানির পর যদি কারোর নাম বলতে হয় তাহলে মার্টি ফ্রিডম্যান অ্যান্ড দেন জন পেট্রুচি। দেশের ইনফ্লুয়েন্স যদি বলতে হয় আমাকে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স করেছে ফুয়াদ ইবনে রাব্বি। তার সময় একটা সময় বহুত সময় একসঙ্গে কাটিয়েছি, মিউজিক করেছি, সো হি ইজ ওয়ান অফ মাই গ্রেটেস্ট ইন্সপিরেশন। তাছাড়া যাদের প্লেয়িং ভালো লাগে আয়ুব বাচ্চু ভাই, তাছাড়া হামিন ভাই, কমল ভাই অবশ্যই। নিজেকে ডিফাইন করতে গেলে আমি বলবো আমি একজন রক প্লেয়ার, নট এ হেভি মেটাল প্লেয়ার। আমি হেভি মেটাল যদিও প্রচুর শুনি বাট প্লেয়িং স্টাইল কমফোর্টেবল, আমি রক প্লেয়িংয়ে বেশি কমফোর্টেবল। একজন ভালো মিউজিশিয়ান হতে হলে নট অনলি গিটারিস্ট, ইউ হ্যাভ টু বি এ মিউজিশিয়ান, ইউ হ্যাভ টু বি এ কমপ্লিট আর্টিস্ট। সো তার জন্য সবসময় সব কিছু শুনতে হবে। সো যেই মিউজিকই শুনি না কেন নিজের একটা স্টাইল নিজের একটা সত্তা সবসময় ক্রিয়েট করতে হবে। আমার কখনোই টিচার ছিল না কারোর কাছ থেকে বা কোনো বই বা ভিডিও, ওই সময় তো ইন্টারনেট এরকম কিছু ছিল না, সো ওইভাবে আমি কোনো শিক্ষা পাইনি। সো ক্যাসেট প্লেয়ারের থেকে আমি শুনতাম, সো অনেক কিছু শেখা হতো শোনা হতো, সো ওইখান থেকেই তারপরে নিজের একটা স্টাইল বেছে নেওয়া। প্রিয় গিটার, আমি আই এম অলওয়েজ বিন এ মিউজিক ম্যান, আর্নিবল মিউজিক ম্যান ফ্যান। সো আমার প্রিয় গিটার হচ্ছে JP জন পেট্রুচি সিগনেচার সিরিজ। আমরা ইনফ্যাক্ট বেশ কিছু গিটারিস্টের, আমাদের অসম্ভব লেজেন্ডারি কিছু গিটারিস্ট যারা আমাদের সাথে নেই তাদের নামগুলো শুনলাম, যেমন নিলয় দাস, হ্যাপিয়া খানদের কথা আমরা আজকে মনে করতেই পারি, অফকোর্স অ্যান্ড অফকোর্স শেখ ইশতিয়াক, ওনাদেরকে আমরা এবং দুইটা ইশতিয়াক আছে, জি দুইটা ইশতিয়াক আছে, একটা ইশতিয়াক আছে শুকনা ইশতিয়াক ভাই বলতাম আমরা, উইন্ডি সাইড অফ কেয়ার উনি বাজাতেন, সেলিম ভাইয়ের ভালো চিনবেন, যিনি কিনা বাজিয়েছিলেন সেই বিখ্যাত গান আবার সেই জ্যাজ লিডটা কিন্তু ওনার বাজানো, অ্যান্ড ইট ওয়াজ প্লেড বাই এ ম্যাচ স্টিক, নট বাই এ পিক। অনে শুনে রাখি, অলরাইট, আমরা একটা ছোট বিরতিতে যাব, দিস ইজ আই এম দ্য ব্যাড কপ অফ দ্য শো, ওয়াও ভাই শুনছো সেশনাল মিউজিশিয়ান। অলরাইট, আমরা একটা ছোট বিরতিতে যাচ্ছি, ফিরে আসবো এবং তারপরে সে ডেফিনেটলি আমরা অনেকগুলো নাম মেনশন করতেই হবে, সো ফিরে আসুন আমাদের সঙ্গে থাকুন। Welcome back after the break. I'm very sorry, আমাদের ব্রেকগুলো নিতেই হচ্ছে কারণ জানি আপনারা আড্ডাটা উপভোগ করছেন, এবং আমরা ইনফ্যাক্ট অনেকগুলো ভিজুয়াল যে ছিল সেগুলো আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। আমরা একটু উপরে যাব প্রথমেই, কারণ ইনফ্যাক্ট ফয়সাল অনেকক্ষণ ধরে চুপ, অনি এবং সেটা হচ্ছে নিউ স্টুডিওতে অফকোর্স, অনি সাজ্জাদ তাদের কাছ থেকে হিজ চুপ মোরালেস, তার হাত
খুব চলে গিটার দিয়ে না এখানে তার মুখ মুখের চেয়ে হাত বেশি চলে, এটা শুনতে কিন্তু খারাপ লাগে। প্রত্যেকটা মানুষের তো একটা নিজের ইচ্ছা থাকে, সে অ্যাকচুয়ালি কিটা মানে কোন জিনিসটা পছন্দ করে পার্সনালি। লাইক আমি পছন্দ করি এক টাইপের প্লেইং, অফকোর্স ফাইসাল ভাইয়া, সাজ্জাদ ভাইয়া, বাচ্চু ভাই, কমল ভাই, তারা আরেক টাইপের প্লেইং পছন্দ করতে পারে, এবং এক একজনের প্লেইং কিন্তু ইজ ডিফারেন্ট। তো আমরা যে যেটা পছন্দ করি সেটাতেই আমরা একটু কনসেন্ট্রেট বেশি করি, সো আলটিমেটলি হয় কি উই টার্ন ইন টু দ্যাট, আমাদের প্লেইংটা ওরকম মানে ওরকম হয়ে যায়। বাট আরেকটু ডিপে যদি যাই, সে আই এম আ থ্র্যাশ মেটাল লিসেনার, এখন থ্র্যাশ মেটাল শুনতে শুনতে আমি একেবারে ওই রকমই একটা পার্টিকুলার গিটারিস্টের কে একেবারে ফলো করতে গিয়ে ডিটো ওই নোটগুলো ওই এভরিথিং মাই বডি জেস্টার এভরিথিং ওই দিকে চলে গেল, এইখানে ঢুকেও আমার নিজের সত্তাটা কী করে তৈরি করবো ফয়সাল ভাই? এইটা আমার মনে হয় যে আমার দিক থেকে বলাটা একটু টাফ, কারণ আমি তো কোনো এক স্পেসিফিক জনরা গান শুনি না, আমি তো সব টাইপের গান শুনি। তো আমার দিকে আসলে সবগুলাই কিছু না কিছু অ্যাড করেছে আমার বাজানোর মধ্যে। আমি যখন বাজাচ্ছি থ্র্যাশ বাজালেও আমার হয়তো প্লেইং থ্র্যাশের সাথে ব্লুজও চলে আসে। এদিকে আমি বলতে চাই যে যদি প্যান্টেরা যদি একটা পাওয়ার মেটাল ব্যান্ড হয়, আমি যদি প্যান্টেরা প্লেইং দেখি ডায়ানবাক ডায়ালের, তো ওর সোলো সবগুলো ব্লুজ বেস। যা বলার বলে দিয়েছে এর উপর আর কথা চলে না। বেসিক্যালি দ্য মিউজিক blues is a grandpa, right? Yes, grandpa of rock and roll, right? So you can be heavy metal, thrash metal, dead metal, acid rock, whatever, you got to be with that, be with grandpa, right? Because if grandpa na thakle to pore dike kichu ashbe na, ota thaktei hobe. Faisal, thank you. Farshid, ami ekটু genre niye please please mane shobai ekta concept ache bachchu bhai komal bhai samne mane ami onader kach theke ja shikechi je genre ওই জনরার আমার ব্যান্ডটা হতে হবে, আমি ওই জনরার বাজাবো। আসলে কিন্তু তা না, একটা ব্যান্ড কিন্তু একটা স্টাইল ডেভেলপ করে। ও হোয়াট দ্য ফাক ইজ জনরা? জনরা জিনিসটা কিন্তু জনরা জিনিসটা কি? জি বাচ্চা ভাই, আমরা স্ক্যান্ডিনেভিয়ান নোয়াখালি লালন ব্যান্ড এরকম আর কি, মানে দেয়ারস নো সাচ থিং। এক্স্যাক্টলি, ব্যাপারটা কিন্তু উল্টা। তো নিজের শোনার উপর বেস করে আমাকে আমার ব্রেনটাকে ওখানে আটকে না রেখে, আমার ব্রেনে যদি এতটুকু হয় আমি কিন্তু চাই এতক্ষণ ইউজ করতে পারি। সবাই এতটুকু থেকে যায়, চিন্তাধারাটা এখানে যাওয়া দরকার। আচ্ছা, তাহলে তাহলে সাজ্জাদ, তুই আমাকে একটু ডিফাইন কর। হ্যাভ ইউ হার্ড অফ অ্যান্ডি জেমস? জি জি, ইউ জাস্ট নেম, ও কোন জনরার আসলে? কি বলতে আপনি কিন্তু বাচ্চা ভাই আমাকে দেখা হলে এটা বলে। আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি, মানে ইফ ইউ লাইক সামওয়ান, you should follow him completely, একদম ফুললি ফলো করো। ফলো করা শেষ হওয়ার পর ওখান থেকে বি ক্রিয়েটিভ, বি এক্স্যাক্টলি, মেক ইওর ওন স্টাইল ফ্রম দ্যাট, ডোন্ট বি দ্যাট পারসন। এক্স্যাক্টলি, কমল ভাই যদি একটু বলেন লিসনিং এর ব্যাপারটা নিয়ে যদি বলেন। যাই, আমি আই লিসন টু, আই লিসন টু যেটা বাজাচ্ছি, আমি তো কাউকে ফলো করে বাজাচ্ছি না, রাইট? হ্যাঁ, তো আমি আমার একটা স্টাইল ডেভেলপ হয়ে যাচ্ছে যে আমার হয়তো এই পার্টিকুলার স্কেলটা ভালো লাগে। যেমন আমি বেশিরভাগ মাইনর স্কেল বাজাই, কিভাবে কি করা যেতে পারে? লিসনিং হচ্ছে মানে তোমার যেটা ভালো লাগে তুমি শোনো, সেটা নিয়ে কোনো ইয়ে নাই, মানে লাইক সিরিয়াসলি এখন তো যা ওয়েভ, এভরিবডি ইজ ট্রাইং টু ফিউশন এভরিথিং, রাইট? ওকে, but the point is this genre thing, you know, it makes me sick. Okay, the first of all, Warface is a rock band, right? Tarpor they tara amader kollo hard rock gulo, but when we play on stage, are we less heavy metal than any heavy metal band? Exactly. Yeah, so you know, it's just a, you know, labeling all this thing, it's not ours. Second of all, own style
মানে ওয়েল অ্যাট লিস্ট ফয়সাল কম হলেও অনি আর সাজ্জাদ প্লেড উইথ মি সো দে হ্যাড টু পিক আপ লট অফ মাই সোলোস বিকজ আই ওয়াজ অ্যাবসেন্ট অল আমি আমি আসি থাকি নাই দ্যাটস দ্য ওয়ে আই অ্যাম সো বাট আমার যেটা হচ্ছে কি আমি স্টিভ ভাইয়ের এত ফ্যান জি মানে লাইক ওয়েন দ্য হোল ওয়ার্ল্ড ওয়াজ লাইক ইউ নো ডাইং ওভার সিট্রেনি আই ওয়াজ লাইক ওকে স্টিভ ভাই জেসন বেকার মার্টি ফ্রিডম্যান এইগুলো নিয়েছিলাম বাট আই কুড নেভার ফাইন্ড দেয়ার টাচ ইন মাই প্লেয়িং ওকে আমাদের একটু উপরে অল দ্যাট হ্যাপেন্ড ইজ যে আমার আলটিমেটলি মাই থিং কেম আউট থ্যাংক ইউ সো মাচ কমল ভাই আমাদের ফরশিদকে ধন্যবাদ জানাতে হচ্ছে উপরে যারা আছেন থ্যাংক ইউ সো মাচ নিউজ স্টুডিওতে যারা আছেন সাজ্জাদ ফয়সাল এন্ড অনি থ্যাংক ইউ সো মাচ ফর ইউর টাইম এবং আমরা উই হোপ টু ডু দিস এগেইন উইথ লেস ব্রেক থ্যাংক ইউ সো মাচ ইউ গট প্রমিস দ্যাট নো ব্রেক ডেফিনেটলি নেক্সট টাইম নো ব্রেক ফরশিদ Bye. And it was a great show. Okay, thank you. আমরা একটু জুয়েলের কাছে চলে যাব very quickly. Jewel, sorry, we could very, you know, অল্প সময়ের জন্য জুয়েলের সাথে একটু কথা বলতে পেরেছি. এত প্রশ্ন. Anyway, finally একটা প্রশ্ন এবির কাছে এবং তার আগে গুডবাই সবাইকে ভালো থাকবেন. এবির কাছে যে প্রশ্নটি একেবারে সমসাময়িক একটি প্রশ্ন. অনেক ধরনের রিয়েলিটি শো হচ্ছে এবং যেই ইচ্ছাটা আমরা চাই যে গিটারিস্ট যে ট্যালেন্ট এই হান্ট এটা এটা করা যেতে পারে কিনা আপনি কি মনে করেন আমি এখনই বলে দিচ্ছি গেট রেডি উইথ ইউর গিটার এন্ড গিটার প্রসেসর এন্ড গিয়ার্স এন্ড হোয়াট নট অফকোর্স উইথ ইউর টেকনিক মেক শিওর ইউ হ্যাভ টু প্লে উইদিন 3 মিনিটস about 15 tactics and you will see all these people sitting in front of you and you can pick one of the guitar as a winner get ready oh yes so with that wonderful note amra ajke amader episode shesh korchi we are very sorry aro onek kotha bolar chilo ebong onek gulo amra amader pochonder manusher sathe niye amra episode ta korte cheyechhilam but shomoy shorpoter karone ajke sob kichu holo na but anyway thanks and take care bye bye